ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই ভিডিওটি যদি আপনারা দেখতে পারেন তাহলে অবশ্যই আপনারা ঘরে ট্রিটমেন্ট দিতে পারবেন সাধারণ জ্বর সর্দি কাশির জন্য। আর এই ভিডিওতে আজকে জানাবো আমি কাশির জন্য কোন সিরাপটি সবচেয়ে ভালো। তবে ভালো বলতে কাদের জন্য ভালো? বড়দের, ছোটদের, শিশুদের, বাচ্চাদের এবং মহিলা পুরুষদের সবার ক্ষেত্রেই এই সিরাপগুলি খাওয়া যাবে। এই ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে, কারণ আপনারাই উপকৃত হবেন। তো চলুন কথা বাড়াবো না, আজকের ভিডিওতে আমরা কি জানতে পারবো। আজকে আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ কয়েকটি মেডিসিন নিয়ে এসেছি, যে মেডিসিনগুলো আপনাদের সর্দি, কাশি, রাইনাইটিস, ব্রঙ্কাইটিস, যে কোনো ধরনের কাশি কমে যাবে খুব দ্রুত। আর এই সিরাপগুলো কাদের দেয়া হয়? সিরাপগুলো যে কোনো বয়সে বাচ্চাদের এবং বড়দের দেয়া যায়। তো চলুন কথা বাড়াবো না, আপনাদের জন্য আজকে কয়েকটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিন বা সিরাপ নিয়ে এসেছি যেগুলো বাংলাদেশের টপ লেভেল কোম্পানির। যেমন ধরেন প্রথমেই মধুবাস সিরাপটি আমি বুঝিয়ে দেবো। প্রথমে আমি বুঝিয়ে দিই আপনাদেরকে কোম্পানিগুলো। পরে হচ্ছে তুলসী সিরাপ, তারপর হচ্ছে হানিবাস, তারপরে হচ্ছে রিমোকফ, তারপর হচ্ছে ডিবাস এবং তারপরে হচ্ছে বাসক। এই সবগুলা সিরাপের আজকে বিস্তারিত তুলে ধরবো। তবে অবশ্যই আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন হয়ে থাকলে সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা প্রথমে কোন সিরাপটি জানবো। আমরা প্রথমে জানবো মধুবাস। এই মধুবাসটা কাদের দেয়া হয়? এই মধুবাসটা দেয়া হয় যাদের সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, হুপিং কফ, যেমন খুশখুশি কাশি, তাদের ক্ষেত্রেও এটি দেয়া হয়। তবে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আপনাদের যে এই সিরাপগুলো দেখাচ্ছি আমি সবগুলোই কিন্তু হার্বাল সিরাপ। অন্য কাশির সিরাপ আছে যেগুলো আপনার সব ধরনের মানুষ খেতে পারে না, এই ধরনের ভিডিও তৈরি করেছি। তবে এই যে সিরাপগুলো দেখাচ্ছি আমি সবগুলোই কিন্তু হার্বাল সিরাপ। এগুলো আপনার যে কোনো বয়সের বাচ্চাদের থেকে শুরু করে একবারে বৃদ্ধ পর্যন্ত দিতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। সেজন্য আজকের ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে পাশে দেখছেন আরেকটি ভিডিও কফ নিয়ে বা ভালো কাশির সিরাপ কোনটি, এটিও একটি ভিডিও। তবে এটির মধ্যে আছে আপনার অন্যান্য ফার্মাসিউটিক্যালসের যেগুলা প্রোডাক্ট এগুলা। আর এই যেগুলা দেখছেন আপনারা এই সবগুলা আসলে হার্বাল সিরাপ। তো প্রথমে আমরা মধুবাস যাই। এই মধুবাসটা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা মধুবাস সিরাপ নামে। এটি মধু সমৃদ্ধ সিরাপ। এটির দাম হচ্ছে গিয়ে 100 টাকা। এক ফাইল 100 ml 100 টাকা। এটি কফ সিরাপ, মধু সমৃদ্ধ শরবত বাসক। এটা হচ্ছে তন্দ্রাচ্ছন্ন মুক্ত এবং দ্রুত কার্যকরী। এটা কোনো তন্দ্রাচ্ছন্ন হবে না, আপনার ঘুম আসবে না। এটি খেলে আপনাদের কোনো ঘুম ভাব হবে না বা আপনার চোখ ঝুমুঝুমু করবে না, মাথা ঘুরাবে না, কোনো রকম সাইড এফেক্ট নেই বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেজন্য আপনার খুব ভালো কাজ করবে। আর এটি যে কোনো বয়সে দেওয়া যায়। এখানে মধুর ছবি দেখা যাচ্ছে, আপনারা কোম্পানিটা এখানে মধুর ছবি দিয়ে দিয়েছে। তো মধুবাস নামই দিয়েছে মধু এবং বাসক পাতা। এই মধুবাসটা নাম দিয়েছে বাসক পাতা এবং মধু দিয়ে তৈরি, সেজন্য বুঝতেছেন আপনারা, মধু তো বাচ্চারাই খায় আর বড়রাও খায় কাশির জন্য। এটি খেতে পারেন। দাম হচ্ছে 70 টাকা, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির। পরে হাতে আসছি আমরা রেমোকফ। এটি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের রেমোকফ। এই সিরাপটা দেখতে পাচ্ছেন, এটাও হার্বাল সিরাপ। আমি যতগুলো সিরাপ আজকে দেখাবো সবগুলি হচ্ছে হার্বাল সিরাপ। আপনারা খেলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটির প্রাইস হচ্ছে 65 টাকা। এটি যারা মধ্যবিত্ত আছেন বা গরিব আছেন তারাও খেতে পারেন, বা যে কোনো মানুষে আপনি খেতে পারেন। হার্বাল সিরাপ আপনার দাম হচ্ছে 65 টাকা। অ্যালকোহল ফ্রি এবং নন সেডেটিং বলতে আপনার তন্দ্রাচ্ছন্ন হবে না, এটির মতো ঘুম ভাব হবে না, এবং অ্যালকোহল ফ্রি। আপনার কোনো ধরনের নেশাগ্রস্ত হবেন না বা মাথায় ঝিমঝিম করবে না, শারীরিক প্রবলেম করবে না। এটি কি? এটি হচ্ছে তুলসীর নির্যাস সমৃদ্ধ। তুলসীর যেরকম আপনারা পাতা পিষলে যেভাবে গ্রামটা পান সেরকম গ্রামটা পাবেন এটির মধ্যে, এই রেমোকফ সিরাপটির মধ্যে। এটি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের। আমি এখানে কোম্পানির নাম দেখাচ্ছি, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের। তো এটির দাম পড়বে 100 ml 65 টাকা। যে কেউ খেতে পারেন। তো এটি খাওয়ার নিয়ম হচ্ছে 2 চামচ করে 3 বার 12 বছরের উপরে, আর 12 বছরের নিচে যারা এরা 1 থেকে 2 চামচ করে 3 বার। আর রেমোকফটাও সেম নিয়ম। যতগুলা কফের সিরাপ আছে সবগুলাই যেগুলা স্টেরয়েড দেওয়া নয় বা ডেক্সামেথাসোন বা আপনার পাওয়ারফুল কোনো কিছু নয়, সেগুলো আপনার 12 বছরের উপরে সবাই 2 চামচ করে 3 বার, আর 12 বছরের নিচে 1 থেকে 1.5 চামচ অথবা 2 চামচ করে 3 বার। তো এই রেমোকফ সিরাপটাও 12 বছরের নিচে যারা আছে তারা 1 থেকে 2 চামচ বা 1.5 চামচ করে 3 বার, আর 12 বছরের উপরে যারা আছে তাদের ক্ষেত্রে 2 চামচ করে 3 বার। তবে 1 থেকে 2 ফাইল খেলেই কাশি কমে যাবে। তো আমরা দুইটা বুঝিয়ে দিলাম। পরে হচ্ছে বাসক। এই বাসক সিরাপটা আপনারা শুনেই মনে হয় বুঝে গেছেন যে কী দিয়ে তৈরি। এটি হচ্ছে বাসক পাতা দিয়ে তৈরি। এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে দাম 65 টাকা।
এই বাসক সিরাপটি 100 ml এর দাম হচ্ছে 65 টাকা। আপনারা যে কেউ নিতে পারেন, বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 12 বছরের নিচে 1 থেকে 2 চামচ। তবে এই কফ সিরাপগুলোর একটা সুবিধা আছে, আপনারা 1 বছরের বাচ্চাকেও দিতে পারেন, কোনো ধরনের সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না বা গুম গুম ভাব হবে না, যে কারো কাশি কমে যাবে খুব দ্রুত। তো এই বাসক সিরাপটা হচ্ছে একমি ল্যাবরেটরিজের, দাম হচ্ছে 65 টাকা। যে কোনো ফার্মেসিতে পাবেন আপনারা। এটি বাসক পাতা দিয়ে তৈরি। তবে আমি আবার বলে দিচ্ছি, শুষ্ক কাশি উপশম করে, ঘন কফ অধিকতর তরল করে। আপনাদের যে কোনো কাশি খুব ঘন সেগুলো তরল করে দেবে। এবং তন্দ্রাচ্ছন্ন মুক্ত বাসকারিস্ট, এটা গ্রুপ নেম হচ্ছে বাসকারিস্ট, একমিস বাসক। আপনারা এখানে দেখতে পারেন বিভিন্ন কোম্পানির নামে বাসক সিরাপ আছে, তবে এটি একমি নাম আছে, এই একমি নাম দিয়ে খেতে পারেন। আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন 65 টাকা গেল একটি। পরে আসছি তুলসী। এখন তো বুঝতেই পারতেছেন এটা কি দিয়ে তৈরি, এটা হচ্ছে তুলসীর পাতা দিয়ে তৈরি, এর জন্য এই নামটাই দিয়েছে তুলসী সিরাপ। তো তুলসী সিরাপটা আপনারা দাম পড়বে 65 টাকা। যে কোনো ফার্মেসিতে পাবেন এটা তুলসী সিরাপ, তুলসী নামেই, আপনারা 65 টাকা। এটিও আপনারা একদিনের বাচ্চা থেকে শুরু করে 100 বছর পর্যন্ত দিতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু তুলসী পাতা দিয়ে তৈরি করেছে। এটি 12 বছরের উপরে 2 চামচ করে 3 বার, আর 12 বছরের নিচে 1.5 চামচ থেকে 1 চামচ করে 3 বার। পরে আসছি আমরা হানি বাস সিরাপ। এই হানি বাস সিরাপটার নাম তো বুঝতে পারতেছেন, হানি অর্থ মধু এবং বাসন মানে বাসক পাতা, এই দুইটা কম্বিনেশন করে দেয়া হয়েছে। মধু এবং বাসক পাতা দিয়ে তৈরি, এটির দাম হচ্ছে 75 টাকা। তো আমি বলে দিচ্ছি, এটা দ্রুত কার্যকর এবং অ্যালকোহল মুক্ত, এটিতে কোনো অ্যালকোহল নেই এবং দ্রুত কাজ করে। এটি মধু দিয়ে এবং বাসক পাতা দিয়ে তৈরি। এটি হচ্ছে 1 মিলিলিটারের আরেকটি সিরাপ। এটিতে হচ্ছে শিশুদের ক্ষেত্রে আধা চামচ থেকে 3 বার, অথবা প্রাপ্তবয়স্ক 2 চামচ করে 3 বার। তো এটি কী কাজ করে? কাশি, শুকনো কাশি, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী ফুসফুসের ব্রঙ্কাইটিস কাশি, তো যেগুলো আছে আপনাদের বাচ্চাদের কাশি জমে যায় বা বড় মানুষের অনেক সময় কাশি জমে যায়, তাদের ক্ষেত্রে এটি দেওয়া হয় হানি বাস। এটি হচ্ছে 1 মিলি ল্যাবরেটরিজের। আরেকটি সিরাপ হচ্ছে ডিবাস সিরাপ। এটি হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনালের। ড্রাগ ইন্টারন্যাশনাল এই সিরাপটির নাম হচ্ছে ডিবাস সিরাপ। এটি হচ্ছে তন্দ্রাচ্ছন্ন মুক্ত হার্বাল কফ সিরাপ। এটি আপনাদের আরেকটি সুবিধা আছে, ডায়াবেটিস রোগী যারা, তারা এটি খেতে পারেন, চিনি মুক্ত আছে সিরাপ। তো এটি কাদের জন্য দেয়া হয়? এটি হচ্ছে শুকনো কাশি উপশম করে, জমাট বাঁধা কফ তরল করে, গলার স্বরভঙ্গ নিরাময় করে। তো গলার অনেক সময় দেখা যায় অনেকের গলাগুলা স্বরভঙ্গ হয়ে যায়, গলার সাউন্ড ঠিক মতো ক্লিয়ার আসছে না, তাদের ক্ষেত্রে এই ডিবাস সিরাপটি দেওয়া যায়। বুকের চাপ দূর করে, অনেক সময় বুকের মধ্যে কফ জমে যায়, তাদেরকে কফটা বের করে দেয়। তো এটিও 12 বছরের উপরে 2 চামচ করে 3 বার, এবং 12 বছরের নিচে তারা 1 থেকে 1.5 চামচ অথবা 2 চামচ করে 3 বার দেওয়া যায়। তবে এটি বেশি পরিমাণে খেলেও সমস্যা নাই, কারণ হচ্ছে এটি হার্বাল। তো এটির প্রাইস হচ্ছে 70 টাকা। ড্রাগ ইন্টারন্যাশনাল। এই সবগুলো সিরাপ আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। ডিবাস বলেন, রেমোকপ বলেন, তুলসী বলেন, আপনার যে ধরনের বাসক, অ্যাডোবাস যেটাই বলেন না কেন। আরেকটি সিরাপ আছে অ্যাডোবাস সিরাপ। এই অ্যাডোবাস সিরাপটি হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের। এটিও সেম এই ডিবাসের মতোই, সবগুলোই প্রায় সমান। তো আপনাদের বোঝানোর জন্য এই প্রত্যেকটা সিরাপ আলাদা আলাদাভাবে বুঝালাম। তো আশা করি এই হানিবাস বা যে কোনো সিরাপগুলো বুঝতে পেরেছেন, কাশির সিরাপ কোনগুলো ভালো। যদি কিছুটা উপকৃত হন এই চ্যানেল থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে যে ভিডিওগুলো আনবো হয়তো বা আপনার উপকারেও আসতে পারে। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।